হাই ভিউয়ার্স, আশা করি সকল মেকার ভাই ভালো আছেন। যারা সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন তারাও ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ইয়ামাহা 6 চ্যানেল একটা মিক্সার সিটি 60 ইউএসবি। মূলত আপনার 6 চ্যানেল, 8 চ্যানেল, 12 চ্যানেল মিক্সারের ফাংশন সিস্টেম সবই এক। আজকে মূলত মিক্সার ব্যাপারে একটা আর কি ভিডিও করব। তো মনে হইলো আর কি যে আসলে যারা আমরা নতুন আছি তারা আসলে মিক্সার ব্যাপারে অনেক কিছুই জানি না, অনেক কিছুই বুঝি না। তো মূলত এই জন্য আর কি মূলত আমার এই ভিডিওটা করা। তো আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পরিমাণ দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, মজা হবে। তো কথা আর বেশি বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমার এই মিক্সারের একটা চার্জার এটা নষ্ট হয়ে গেছিলো, এটা আমি নিজে তৈরি করে নিছি। মিক্সারের আপনার প্রথমত মিক্সারের পিছনে যে একটা সকেট আছে, একটা দেখতে পাচ্ছেন এখানে লক, এই লকটা আর এই পিছনে একটা লক আছে, সেটাকে মিলিয়ে একটু চাপ দিলেই লেগে যাবে। তারপরে এই প্যাচটা দিয়ে একটু এঁটে দেবেন। এঁটে দেওয়ার পরে আপনারা এখানে এসি কর্ড আপনারা ইন করবেন। ইন করার পরে তারপরে আপনারা এখানে দেখবেন যে একটা সুইচ দেওয়া আছে, এখানে হয়তোবা দেখতে পাচ্ছেন অন অফ। এটা যদি আপনারা দেন তবে দেখতে পাচ্ছেন পাওয়ার চলে আসছে। তো মূলত আজকে ভিডিওটা হবে আপনার যতগুলো ভলিউমের কাজ আছে এইগুলা নিয়েই। তো প্রথমে আমরা একটু ভলিউমের সাথে পরিচয় হয়নি। এটা হচ্ছে আপনার 1 নম্বর চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেদার। এটা 2, 3, 4, 5, 6, এটা হচ্ছে মূলত 6 চ্যানেল মিক্সার। এটা হচ্ছে এলআর মাস্টার, এই দুটো মাস্টার। এটা আপনার ইকো ইফেক্টের কাজ করে। তো মূলত চলুন আমরা এখানে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনার মিক্সার চালানো আহামরি কিছু না, যা একটু চেষ্টা করলে আপনারা পারবেন। এটা হচ্ছে আপনার 1 চ্যানেল, এই দাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা চ্যানেল। এভাবে প্রত্যেকটা চ্যানেল আপনি যদি 1 চ্যানেলের কাজ পারেন তবে আপনার 6 চ্যানেল মিক্সারের কাজ পারবেন, অথবা 12 চ্যানেল মিক্সার পারবেন, অথবা 8 চ্যানেল পারবেন। তো মূলত তো আমরা অনেকজনে জানি না আসলে ভলিউমটা কত দূর রাখলে সাউন্ডটা ক্লিয়ার আসে, কত দূর রাখলে ক্লিয়ার আসে না। তো মূলত আপনি এটা হচ্ছে আপনার এসটি আউট দেখতে পাচ্ছেন, এখানে এক্সেলেটার আউট দেওয়া আছে এখানে। তো এটা হচ্ছে আপনার মূলত এইটা এই 4টা পুটি এক। আপনি যদি 1 পেয়ার মাল তাল চালাইতে যান এইটাতে ইউজ করতে পারবেন, এটাতে ইউজ করতে পারবেন। তবে মূলত দেখি চলুন দিয়ে মূলত দেখতে পাচ্ছি আমরা এখানে এলআর। তো এখানে আপনারা হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে দেখেন 0 ডিবি লেখা আছে। সবসময় চেষ্টা করবেন সর্বোচ্চ এই 0 ডিবিতে মাস্টার দুইটা রাখা। যদি আমরা ছোট লোকাল ভাড়া মারি তবে লোকাল ভাড়া মারার জন্য এই মিক্সারগুলো যথেষ্ট আমি মনে করি। অত বড় মিক্সারের দরকার পড়ে না, এটা দিয়ে 1 পেয়ার খুব ভালো চলে, যথেষ্ট ভালো চলে। এটা হবে আপনার মেন ভলিউম। তো ভলিউমগুলোর সাথে একটু পরিচয় হয়ে আসি। এটা হচ্ছে মূলত গেন ভলিউম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গেন ভলিউম, এখানে লেখা আছে হাই। হাই মানে হচ্ছে এটা টিউটারে কাজ করবে, চুরির যে সাউন্ড এটাতে আসবে। এটা হচ্ছে মিড, সাউন্ডটাকে একটু পাতলা করে দিবে, মানে লাউডটা একটু বাড়ায় দেবে। এটা হচ্ছে লো, লোটা হচ্ছে মূলত বেজের কাজ করে। আর এখানে দেখতে পাচ্ছেন আক্স, এই আক্সের মূলত একটা কাজ আছে, চলুন ওইটা আমি পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনি ভালো করে যদি দেখেন ইফেক্ট, এটা ইফেক্টের কাজ করে। আর এটাতে মূলত দেওয়া আছে লেফট রাইট, এখানে আর এল দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে L5 5R। এটা মূলত এদিকে রাখলে একটা বক্স বাজবে, আর যদি এদিকে রাখেন আরেকটা বাজবে। চেষ্টা করবেন সবসময় এই জিরোতে রাখা, জিরোতে দেখবেন একটা ঘাট আছে। তো মূলত এটা হচ্ছে গেইন ভলিউম। আপনি এখান থেকে সাউন্ড একটু ওভার বাড়াইতে পারবেন, অনেক সময় দেখা যায় সাউন্ড কম হয়। তবে দেখি আসলে আমরা একটু সাউন্ড দিয়ে যে আসলে কেমন। সব ভলিউমগুলো আমরা ফিল আউট করে দিলাম, ফিল আউট বলতে গেলে সব যে একটা সোজা এর দিকে ছিল এটা সব ফিল আউট করে দিলাম, এই ভলিউমগুলোর ফিল আউট করে দিলাম। তো আমি প্রথমত আমি গান মানে টেস্ট করার জন্য আমি এই স্যামসাং মোবাইলটা ইউজ করতেছি। তো আমরা এটা আপনার 1 নম্বর চ্যানেলে ইন করে দিলাম। ফেদারটা আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে গান দেওয়া আছে, এই জন্য লেভেল লাইট শো করতেছে। এটা আপনি 0 ডিবিতে রাখলাম। এটা মূলত গান, আপনারা এটা 0 ডিবি পরিমাণ রাখতে পারবেন। অনেক সময় দেখবেন লেভেল লাইট
এটা হচ্ছে আপনার লেভেল লাইট ইন্ডিকেটার। আপনার যদি ওখানে একটু ভিডিও দেখায় দেখতে পাচ্ছেন লেভেল লাইটটা মনো হয়ে জ্বলতেছে। এটা যখন আপনি দিবেন তখন এটা স্টেরিও হয়ে জ্বলবে। তো মূলত সব ভলিউমের সাথে পরিচয় হয়ে গেলাম। এখন গান বাজছে, এখান থেকে যদি আপনি আউটপুট নেন তবে আপনি একটা বড় বক্সে লাগান অথবা ছোট বক্সে লাগান, গান বাজবে। আসলে কপিরাইটের কারণে আমি গান বাজাতে পারতেছি না। আমরা অনেক সময় মনে করি যে এই গেন ভলিউম ফুল দিলে সাউন্ড ক্লিয়ার হবে, আর্ধেকে রাখলে ভালো হবে। আসলে এমন কিছু না। আপনি যখন একটা সাউন্ড সিস্টেম ভাড়া দিবেন তখন যখন একটা লোক দিবেন তখন একরকম থাকবে, যখন আরেকটা মানুষ নিয়ে যেয়ে বাজাবে তখন আরেক রকম থাকবে। তো আমরা মূলত একটা জিনিস আমরা দেখি, আমরা কি করি অনেকজনের দেখি এই ফেদারটারে ফুল করে দিই। আসলে মাস্টার ফুল করার দরকার পড়ে না। মাস্টার আসলে মিক্সারে একটা নিজস্ব একটা পাওয়ার আছে। তো আপনি তার পাওয়ারের উপরে দিলে তার ভালো হবে না। তো আপনি এখানে গান ইন করার পরে এটা আপনি সর্বোচ্চ দেখা যাচ্ছে 0 ডিবি পরিমাণ তুলতে পারবেন। তাতে যদি দেখা যাচ্ছে আপনারা লেভেলটা দেখতে পাচ্ছেন যে সামান্য একটু আপ ডাউন করতেছে, তার মানে এখান থেকে ভালো আউটপুট পাচ্ছেন আপনি। এই যে গানের যে একটা সাউন্ডের যে একটা ইন করছেন, এই ইন থেকে এটা মূলত একটা ভলিউম, এটা গেন ভলিউম বলতে গেলে এটাতে একটা এক্সট্রা সাউন্ড তৈরি করে তবে এই সাইডে পাঠায়। এই সাইডে আসার পরে এই ফেদারে কাজ করে, এই ফেদার থেকে মেন যে সারে এই মাস্টারে কাজ করে, এখান থেকে যাওয়ার পরে আপনারা এখানে আউটপুটটা পান। তবে আপনাদের একটা জিনিস দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সবাই যে লেভেল ইন্ডিকেটারটা খুবই অল্প জ্বলতেছে। কারণ আমি তখন আমাকে বোঝা লাগবে যে এই লেভেল ইন্ডিকেটার কম জ্বলছে মানে আমার যে আমি যে গানটা প্লে করছি এই গানটার সাউন্ড কম, নয়তো বা একটু বেস কম, এই জন্য লেভেল লাইটটি করতেছে। আপনারা তখন কী করবেন যদি খেয়াল করে দেখতে পারেন, এই গেনটাকে বাড়াবেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি এটা যখন বাড়াচ্ছি তখন দেখেন লেভেল লাইটটা কিন্তু অনেক উপরে উঠে গেল। আপনি এটা মূলত 10 পরিমাণ রাখতে পারবেন, 10, 5 এই পরিমাণ রাখলে সাউন্ড ক্লিয়ার হবে। এই দেখেন, দেখেন কত দূর সাউন্ড উঠছে। এখন আপনি যদি যে কোনো একটা বক্সে লাগান তবে এটাতে আপনি ভালো সাউন্ড হবে। এটা কখনো ফুল দিবেন না, এটা একটু 10-এর মধ্যে রাখবেন তাহলে ভালো হবে। আপনি চাইলে এটা দেখা যাচ্ছে কিছু মোবাইলের আউটপুট অনেক বেশি গান বাজানোর সময়, এটা যদি আপনি হাফ রাখেন তবেও কাজ করবে। আমরা অনেক সময় মনে করেন যে সাপোজ এটা আমরা যদি যাই, আপনি 15-তে রাইখেও বাজাইতে পারেন। তো মূলত চলেন ভলিউম ব্যাপারে একটু কথা বলি। এটাতে আপনি অনেক সময় দেখা যায় চুরির সাউন্ড মানে হাই, এটাতে টিউটারের সাউন্ড আসে না। আপনি এটা যদি একটু জ্বালা বাড়ান তবে চুরির সাউন্ডটা টিউটারের সাউন্ডটা আসবে। এটা যদি বাজান টিউটারের সাউন্ডটা একটু পাতলা হয়ে যাবে, আর একটু পাতলা হয়ে যাবে, এটা হচ্ছে মিড। আর এটা হচ্ছে লো। লো প্রথমত আমরা আপনারা দেখেন এই যে দাগটা আছে, 3 দিয়ে এই বাজানো আমরা যথেষ্ট পরিমাণে বেস পাই। আপনি চাইলে মিডিলে দিয়ে রাখতে পারেন, আপনি হাফ আপনার বেজ অনুযায়ী ভাবে আপনি বাজাইতে পারেন। তো মূলত আপনি এই এক চ্যানেলের যদি কাজ পারেন তবে আপনি এই সব চ্যানেলেরই কাজ পারবেন। আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে ভলিউম কখনো ফুল তুলবেন না। আপনি কাউকে সেট ভাড়া দিয়ে দিলেন, দরকার হয় গেইন থেকে আপনি কমায় রাখবেন, গেইন মিডিল করে দিবেন। তবে আপনি সেটটা ওভার লোড দেওয়ার পরেও, সাউন্ড দেওয়ার পরেও আপনি এখানে মাস্টার বাড়ায় দেন, এখানে ফেদার ফুল তুলে দেন, সমস্যা নাই, সাউন্ডটা তো এখান থেকেই আসছে। তো আমার ভিডিওটা যারা মূলত নতুন দেখেন তাদের জন্যই। তো চলেন আপনারা একটা জিনিস দেখা, এখান থেকে আপনি আউটপুট নিয়ে যে কোনো সেট বাজাইতে পারেন। আপনাদের যে বললাম যে আক্স, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে একটা ভলিউম দিয়েছে, যে দেখতে পাচ্ছেন AUX। তো এই ভলিউমটার কাজ করবে আপনার এইটাতে। আপনি এটা যখন আপনি কমায় দিবেন এখান থেকে আউটপুটটা বন্ধ হয়ে যাবে। এখান থেকে যখন বাড়াবেন আপনারা, অনেকজনে জানেন আবার অনেকজনে জানেন না, আমি যদি একটা মাইক সেট ইউজ করি এটার সাথে তবে আমি এই আক্স থেকে লাইন নিতে পারবো। এই আক্স থেকে লাইন নিলে তখন দেখা যাবে যে আমি একটা মাইক সেটে অথবা অন্য একটা ছোট একটা সেটে কানেকশন দিতে পারবো। আর এইগুলা মূলত আমাদের যারা ছোটোখাটো আমরা ব্যবসার জন্য করি, তো এইগুলা মূলত আমাদের লাগে না। আমাদের মেন লাগে আপনার এই দুইটা আর এই দুইটা, এই চারটা থাকলে যথেষ্ট। আঁকটা মাঝে সাঝে লাগে। আর মূলত আর কিছু জিনিস আছে, আমরা যারা ইউএসবি দিয়ে গান বাজাই, তো তাদের একটা প্রবলেম পড়া লাগে অনেক সময়। দেখা যাচ্ছে আমাদের মনে করেন যে এরকম একটা কার্ড রিডার নিই, এরকম একটা কার্ড রিডার নেওয়ার পরে আমরা এখানে পুশ করি, এখানে ইউএসবিটা আমরা দিই, দেওয়ার পরে দেখা যাচ্ছে আমরা মাস্টার বাড়াই দিলাম, মনে করেন মাস্টার বাড়াই দিলাম। এখান থেকে ইউএসবি আপনি যখন ইউজ করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল এখানে দেওয়া আছে আপনি 6.7 MP3, তার মানে এটা ইউএসবি। এই চ্যানেলটা আপনি তখন ইউএসবিতে ইউজ করলে আপনার এই চ্যানেলটাতে কাজ করবে। আপনি তখন এই চ্যানেলটাতে ভলিউমটা ঠিক করে নেবেন, এখানেও দেখতে পাচ্ছেন। আর মূলত আপনি ইউএসবি দিলে যে বাজবে সেটাও না, আপনি এখানে হয়তো বা লক্ষ্য করলে বুঝতে পারতেছেন MP3 লেখা, এই বাটনটা যতক্ষণ পুশ না করবেন
ততক্ষণ আপনি এই যে MP3 যে একটা কানেক্ট আছে এই কানেক্টটা আপনার আর কি মাস্টারে আসবে না, মাস্টারে না আসলে তো আপনি গান কখনো পাবেন না। মূলত এই জন্যই আর কি আমার ভিডিও করা। যারা আমার ভিডিওটা দেখেন তাদের অনেক ধন্যবাদ। আর আসলে কি আমি তো একটা দোকানদার মানুষ, আমি একটা ব্যবসায়িক ছোটোখাটো যাই হোক, আসলে অনেকজনা ভিডিও দেখেন, অনেকজনা ভাই কমেন্ট করেন, আসলে আমরা তো আর সবসময় কমেন্টের উত্তর দিতে পারি না, আমরা তো সারাদিন ফোন নিয়ে থাকি না। তবে মূলত আপনি যদি 6 চ্যানেলের যদি আপনি মিক্সারে কাজ করেন, তবে 8 চ্যানেল 12 চ্যানেল সব মিক্সারে কাজ করতে পারবেন। যে এই ইয়ামা যে চায়না মিক্সারগুলো আছে সবটাতেই কাজ করতে পারবেন। তো আরেকটা জিনিস দেখাই, আপনি যখন একটা মাইক্রোফোন ইউজ করবেন, মনে করেন এটা মাইক্রোফোনের লাইন ঢোকালেন, এখানে সাউন্ডটা ঠিক করে নিলেন, আপনার একটু ইকো দরকার, একটু ইফেক্ট দরকার, তখন আপনি এই যে ভলিউমটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন EFF, এই ভলিউমটা যদি আপনি একটু বাড়ান, তবে এই সাইডের যে ইয়াটা আছে, বাটনগুলো আছে প্রত্যেকটা চ্যানেলই, এটা তখন আপনার ইফেক্টের কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইফেক্টের ভলিউম আছে, এগুলো আপনার আপনার মন মতন করে নেবেন, এটা আপনার মন মতন করে নেবেন। আর এটা মূলত আপনার ইফেক্ট অথবা ইকো এটার কাজ করে, এটা আপনি তুলে দিবেন মাউথ স্পিকার দিয়ে, যখন কথা বলবেন তখন দেখবেন যে এটা থেকে আসবে। কিন্তু ভুল করে কখনো আপনার এই ভলিউমটা দিয়ে এইটা আপনি তুলে দিলেন, কখনো বক্সে গান বাজাবেন না। গান বাজালে তখন দেখা যাবে কি বেসটা যে দেবে, বেসটা দমদম দমদম এরকমভাবে বাড়ি মারবে। তো কখন আসলে এটা দিয়ে বাজাবেন না, আপনারা সে সবসময় খেয়াল করবেন এটা অফ রাখবেন। আর যে ইফেক্টের যে ভলিউমটা আছে এই ভলিউমটা অফ করে রাখবেন। আমরা যখন লোকাল ভাড়া দেবো তখন এই সাইডে যতগুলো ভলিউম আছে আমরা সম্পূর্ণগুলা অফ করে রাখবো, যেন আমাদের ইফেক্ট ইকোতে যেন কাজ না করে। এগুলো যদি চালু থাকে সমস্যা নেই, কিন্তু এই ভলিউমটা এই ভলিউম থেকেই আপনার এখানে আউটপুট করছে। তো এইগুলো আমরা বন্ধ করে চালাবো। ভিডিওটা লং করব না, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আর বুঝতে যদি ভুল হয় তবে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। ভিডিও আজ এই পরিমাণই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি মেকার আরেকটি মেকারকে দেখে রাখবেন, একটু হেল্প করবেন, তারা যেন ব্যবসা করতে পারে, ব্যবসা করে যেন তারা লাভবান হতে পারে। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আর কি, ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, আমরা কিন্তু অনেকজনই মিক্সার ইউজ করতে পারি না। আমরা কি করি, মেশিংয়ের ভলিউম না বন্ধ করে কিন্তু আমরা মিক্সারে বন্ধ করে দিই, তখন কি হয়, বক্সের মধ্যে কিন্তু একটা দপাস করে একটা শব্দ হয়, দুম করে ওঠে, তাতে কিন্তু স্পিকারে একটা চাপ পড়ে। আপনারা প্রথমত করবেন কি, আপনার যে হেডটা আছে হেডের ভলিউমগুলো সব জিরো করে দিবেন। জিরো করার পরে এই মাস্টার আছে মাস্টারগুলো নামাই দিবেন, এই ফেদারটা নামাই দিবেন। নামাই দেওয়ার পরে তবে মনে করেন যে আপনি প্রথমত আপনি বক্সের সুইচটা অফ করে দিবেন, তারপরে আপনি এটা অফ করে দিতে পারেন। এটা অফ করে দিলে আর সমস্যা নাই। আশা করি সকল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।